নমস্কার। আজকে আমরা কথা বলা পুতুলের একটা ছোট্ট প্রোগ্রাম মা মেয়ে দুজনে মিলে করে দেখাতে চাই। আশা করি সবার ভাল লাগবে। যদি কিছু ভুল ত্রুটি হয় তো আমাদের ক্ষমা করে দিও। তো শুরু করছি। এইটা হচ্ছে আমার ছোট্ট পুতুল, কথা বলা পুতুল। তা ও কথা বলতে পারে। দেখি প্রথমেই ওর নামটা জেনে নি। এই, তোমার নাম কি? আমার নাম না, আমার নাম তো কৌস্তবী চক্রবর্তী। তোমার নাম কি? সবাই জানতে চাইছে তোমার নাম কি। আমার নাম না, তোমার বলো বলো। হ্যাঁ বলো। ও, ওর নাম হচ্ছে রাহিনী চক্রবর্তী। তা তুমি স্কুলে টুলে যাও? আমি যেতাম, আমার এখন হয়ে গেছে, স্কুলে পাশ করে গেছি আমি। হ্যাঁ যেতাম তো, আমি আগে যেতাম তো, পাশ করে গেছি আমি। আমি তো অনেক বড়, পাশ করে গেছি। তুমি যাও? তুমি তো ছোট, তুমি কি যাও? যাও? কবে যাও? রোজ যাও? কবে যাও? হ্যাঁ রোববার, রোববার করে তো স্কুল বন্ধ থাকে। তুমি রোববার কি স্কুল যাও? বুঝতেই পারছি তুমি কিরকম স্কুলে যাও। আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের একটা তুমি বরং ছড়া শোনাও। হ্যাঁ, সবাই তোমার থেকে একটা ছড়া শুনতে চাইছে। না না, আমার লজ্জা করছে, কিন্তু সবাই পুতুলের থেকে ছড়া শুনতে চাইছে। কথা বলা পুতুল। লজ্জা পেলে হবে না। কথা বলা পুতুল যে কথা ঠিক বলতে পারে, ছড়া বলতে পারে কিনা সেইটা দেখবার আছে। তুমি তো এটা ছড়া বলে শুনিয়ে দাও তো। হ্যাঁ, মাথায় পারে ডিম? মাথায় পারে কে বলেছে? কোন স্কুলে যাও তুমি এইসব উল্টো পাল্টা ছড়া শেখায়? ওহো, বলে মাঠে পারে ডিম, মাঠে পারে ডিম। আবার বলে মাথায়, মাঠে মাঠে। আরে আমার খাড়া দুটো শিং? আমার কোথায় খাড়া দুটো শিং? আমার তো দেখো মাথায় চুল, মাথায় চুল আমার। কারোর মাথায় শিং থাকে না।